হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম জবা সিরিয়ালের 173তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, 173তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার পুলিশের কাছেই মিজান সাহেব ফেসে যাবে আগামী পর্বে। কারণ পুলিশের লোকেরা এবার মিজান সাহেবের বাবাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা আপনার ওয়াইফ তো আপনার সামনে থেকেই চলে গিয়েছিল, তো আপনার সামনে থেকে যখন চলে গিয়েছিল তখন আসলে কি ঘটেছিল? আর এই কথা শুনে মিজান সাহেবের বাবা আর চোখে মিজান সাহেবের দিকে তাকাবে। তখন মিজান সাহেব ব্যাপারটি হাইড করতে বলবে, অর্থাৎ ব্যাপারটি না বলতে বলবে, এবং তখন পুলিশের লোকেরা এই ব্যাপারটি খেয়াল করবে এবং পুলিশের লোকেরা মিজান সাহেবের বাবাকে বলবে, কী ব্যাপার, আপনি চুপ করে কেন আছেন? আপনাকে যেটা বলেছি সেটার উত্তর দিন। আর এই কথা শুনে মিজান সাহেবের বাবা বলবে, আসলে আমার কাছ থেকে যখন চলে যায় তখন সে ফোনে কথা বলেছিল। আর এই কথা শুনে পুলিশের লোকেরা বলবে, কার সাথে কথা বলেছিল? তখন মিজান সাহেবের বাবাকে কোনো কথা বলতে দেখা যাবে না। আর তখন পুলিশের লোকেরা বলবে, আচ্ছা ঠিক আছে, ফোনটি আমাদের কাছে দেন। এই বলে মিজান সাহেবের বাবার কাছ থেকে ফোনটি তারা নিয়ে নেবে এবং নিয়ে ফোন চেক করে বলবে, ও আচ্ছা, যাবার আগে সে মিজান সাহেবের সাথে কথা বলেছিল, রাইট? আর এই কথা শুনে মিজান সাহেবের বাবাকে চুপ করে থাকতে দেখা যাবে আগামী পর্বে। এবং পরিশেষে সেই ফোনের ফোন কল ট্র্যাক করে দেখতে পারবে যে মিজান সাহেবের মা যাওয়ার সময় মিজান সাহেবের সাথেই কথা বলেছিল এবং এক পর্যায়ে মিজান সাহেবকে সে বাড়িতে আসতে বলেছিল, কিন্তু মিজান সাহেব বাড়িতে আসতে পারেনি। মিজান সাহেব বলেছিল যে সে অফিসের কাজে ব্যস্ত রয়েছে আর এর জন্যই সে বাড়িতে আসতে পারবে না। আর এর জন্যই মূলত মিজান সাহেবের মা বাড়ি থেকে রাগ করে চলে গেছে। এই ব্যাপারটি সবার সামনে তুলে ধরবে পুলিশের লোকেরা এবং অবশেষে মিজান সাহেবকে দোষী সাব্যস্ত করবে পুলিশের লোকেরা এবং এক পর্যায়ে তাকে নিয়ে যেতে বাধ্য হবে তারা। আর অন্যদিকে এবার জবাকে দেখা যাবে জবা প্রচণ্ড পরিমাণে ভয় থাকবে এবং পুলিশের লোকেরাও এটি খুব ভালো করে বুঝতে পারবে যে জবা হচ্ছে একটা গ্রামের মেয়ে, সে চাইলেই এত বড় ক্রিমিনালগিরি সে করতে পারে না। সুতরাং জবাকে এখানে ধরে নিয়ে যাওয়া হবে একটা হাস্যকর ব্যাপার। আর এর জন্যই এই ক্রাইমটি জবার দিকে তাকাবে না ও জবার দিকে ছুঁড়ে ফেলবে না। এই ক্রাইমটি যে আসলে মিজান সাহেবই করেছে এবং এই দোষটি অন্যের মাথায় অর্থাৎ জবার মাথায় চাপিয়ে দিতে চাচ্ছে, এই সব ব্যাপারগুলো পুলিশের লোকেরা বুঝতে পারবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।